she's putting on a show. She's acting like a pro. Oh baby, let's go. Here we go again. আজকে আমরা tailtidy modify করব Gsxr এর। তো আমাদের সাথে আছে হাসান ভাই, যিনি আমাদের পালসার NS 160 এর tailtidy modifyটা করছে। তো ওনার দিয়েই করাচ্ছি। তো এবারে tailtidyটা Gsxr এর, কিন্তু একটু ইউনিক হবে। তো হইলে আশা করি দেখতে পারবেন। তো আপাতত এটা খোলার প্রিপারেশন চলতেছে, খোলার পর আসতেছে আপনাদের সাথে। তো আমরা ফার্স্টে এডিটেড এটা যেটা আছে স্টকেরটা, এটা আপনার খুলতে পারতেছিলাম না। তো ইউটিউবে অনেক ভিডিও দেখলাম, বাট কেউ প্রপারলি দিতেই পারেনি বলতে গেলে খোলার ভিডিওটা। তো ওটা নিয়ে একটু প্যারা করছিলাম। সো আমরা চিন্তা করলাম যে আমরা এটা ভিডিও করে দেখাবো, যাতে আপনাদের ফিউচারে কারো কোনো টাকা না খাইতে হয়। এইটার ভিতরে স্ক্রু নাইস। ময়লার কারণে দেখাও যায় না, একটা করলে আরেকটা বের হয়। আমাদের পাইপ তাহলে চলে আসছে। এটা টান দিলে চলে আসবে। টান লাগবে, হ্যাঁ এইখান দিয়ে এটা যেমন এটা সুপারগুলি লাগাইছি, এখানে স্ক্রু থাকে ভিতরে। আমরা এটা খুলে আবার আসতেছি, মোটামুটি একটু প্যারায় আছি। আমরা এদিকে ডিরেক্ট লাইটের কানেকশনটা কাটিয়ে দিচ্ছি, ইন্ডিকেটরটা, যেহেতু এটার কোনো কাজ নাই না। হারের আমাদের চলে আসছে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা মার্কেট খোলার ভিডিও করি ফেলছি ভাই, কেউ না করতে পারলো। হ্যাঁ এটা রাখি দিব, লাগাই দিয়ে পর সমস্যা, ওখানে লাগাই দিচ্ছি। চুলগুলো আবার হারাই গেলে সমস্যা। আচ্ছা ঠিক আছে, গাড়িটা এভাবেই জুস লাগে ভাই, এই লুকটাই জুস জাস্ট।
ওইটা কানা হালকা চামড়া আছে টেলটিডি রেডি হয়ে গেছে। তো ফোল্ডিং অবস্থায়, তো এখানে আমরা লাগাইছি আপনার ইন্ডিকেটর লাইট দুই সাইডে। দেখেন। আচ্ছা হ্যাঁ বলেন, এটা কিভাবে বানাইছেন? এটা আমরা তো প্রথমে মার্কেট করলাম, হ্যাঁ এই যে আমরা এখান থেকে মার্কেটটা খোলার পরে এখানে এটার মতো করে একটা প্লেট আমরা প্রথমে ডিল করলাম। ডিল করার পরে এই প্লেটটা এখানে নাট দিয়ে ফিটিং করলাম। তারপরে এই যে এই ক্লামটা এখান থেকে অ্যাডজাস্ট করে ক্লামটা আনলাম, আনার পরে এই ক্লামটা এখানে আনা দিয়ে ভালোগুলো ওয়ার্ডিং করছে। এখানে একটা নাট ওয়ার্ডিং করছে। এটা হচ্ছে আপনার এই এটার জন্য যেনটা দিয়ে দিতে পারে চাবি সিস্টেম। তারপর হচ্ছে এই যে প্লেটটা। আচ্ছা আপনি একদম ফিটিং করে দেখান, আমরা তাহলে তো একদম ইজিলি বুঝে যাবে। এই যে আমরা এই বেল্ট হচ্ছে এখানে বসবেন, বসার পরে এই নাটটা ফোল্ড করা অবস্থায় এভাবে, আবার ফোল্ড খোলা অবস্থায় কিভাবে খুলবো? হ্যাঁ একটু টাইট করে দিলে ভালো করে তার জন্য ভিডিওটা আমি এখন ইউজ করতেছি, পরে এটা ইউজ করা হবে না। একটু দেখা দিচ্ছি আমি নামবে না, বুঝছেন? তারপর হচ্ছে আপনার যতটুকু প্রয়োজন হয় হ্যাঁ এতটুকু ধরেন, এতটুকু দিয়ে আপনি ভালো করে স্টাইল দিলে হ্যাঁ এখন আনলো না। ওকে তাহলে রেডি। পূর্ণ সেট আপ হয়ে গেছে উইদাউট ফোল্ডিং অবস্থায় এরকম।